নমস্কার, আমি চৈতালি। আর আপনারা শুনছেন আলোর গল্প ও কবিতার আসর। আমি পাঠ করছি লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত শকুন্তলা, পর্ব ৩, তপবনে। রাজা রাজ্যে চলে গেলেন, আর শকুন্তলা সেই বনে দিন গুনতে লাগলো। যাবার সময় রাজা নিজের মোহর আংটি শকুন্তলাকে দিয়ে গেলেন। বলে গেলেন, সুন্দরী, তুমি প্রতিদিন আমার নামের একটি করে অক্ষর পড়বে, নামও শেষ হবে, আর বনপথে সোনার রথ তোমাকে নিতে আসবে। কিন্তু হায়, সোনার রথ কই এলো? কত দিন গেল, কত রাত গেল, দুষ্মন্ত নাম কতবার পড়া হয়ে গেল, তবু সোনার রথ কই এলো? হায় হায়, সোনার সাঁচে সোনার রথ সেই যে গেল, আর ফিরল না। পৃথিবীর রাজা সোনার সিংহাসনে, আর বনের রানী কুটির দুয়ারে, দুজনে দুইখানে। রাজার শোকে শকুন্তলার মন ভেঙে পড়ল। কোথায় রইল অতিথি সেবা, কোথায় রইল পোষা হরিণ, কোথায় রইল সাধের নিকুঞ্জবনে প্রাণের দুই প্রিয় সখী? শকুন্তলার মুখে হাসি নেই, চোখে ঘুম নেই। রাজার ভাবনা নিয়ে কুটির দুয়ারে পাষাণ প্রতিমা বসে রইল। রাজার রথ কেন এলো না? কেন রাজা ভুলে রইলেন? রাজা রাজ্যে গেলে একদিন শকুন্তলা কুটির দুয়ারে গালে হাত দিয়ে বসে বসে রাজার কথা ভাবছে, ভাবছে আর কাঁদছে। এমন সময় মহর্ষি দুর্বাসা দুয়ারে অতিথি হয়ে এলেন। শকুন্তলা জানতেও পারলে না, ফিরেও দেখলে না। একে দুর্বাসা মহা অভিমানী, একটুতেই মহারাগ হয়, কথায় কথায় যাকে তাকে ভস্ম করে ফেলেন। তার উপর শকুন্তলার এই অনাদর, তাকে প্রণাম করলে না, বসতে আসন দিলে না, পা ধোবার জল দিলে না। দুর্বাসার সর্বাঙ্গে যেন আগুন ছুটল। রাগে কাঁপতে কাঁপতে বললেন, কি অতিথির অপমান, পাপিয়সি, এই অভিসম্পাত দিচ্ছি। যার জন্য আমায় অপমান করলি, সে যেন তোকে কিছুতেই না চিনতে পারে। হায়, শকুন্তলার কি তখন জ্ঞান ছিল যে দেখবে কে এলো কে গেল? দুর্বাসার একটি কথাও তার কানে গেল না। মহামানী মহর্ষি দুর্বাসা ঘোর অভিসম্পাত করে চলে গেলেন। সে কিছুই জানতে পারলে না। কুটির দুয়ারে আনমনে যেমন ছিল তেমনি রইল। অনসূয়া, প্রিয়ম্বদা দুই সখী উপবনে ফুল তুলছিল। ছুটে এসে দুর্বাসার পায়ে লুটিয়ে পড়ল। কত সাধ্য সাধনা করে, কত কাকুতি মিনতি করে, কত হাতে পায়ে ধরে দুর্বাসাকে শান্ত করলে। শেষে এই শাপান্ত হলো, রাজা যাবার সময় শকুন্তলাকে যে আংটি দিয়ে গেছেন, সেই আংটি যদি রাজাকে দেখাতে পারে, তবেই রাজা শকুন্তলাকে চিনবে। যতদিন সেই আংটি রাজার হাতে না পড়বে, ততদিন রাজা সব ভুলে থাকবেন। দুর্বাসার অভিশাপে তাই পৃথিবীর রাজা সব ভুলে গেলেন। বনপথে সোনার রথ আর ফিরে এলো না। এদিকে দুর্বাসাও চলে গেলেন, আর তাতো কর্ণও তপবনে ফিরে এলেন। সারা পৃথিবী খুঁজে শকুন্তলার বর মেলেনি। তিনি ফিরে এসে শুনলেন সারা পৃথিবীর রাজা বনে এসে তার মেয়ের গলায় মালা দিয়েছেন। তাতো কর্ণের আনন্দের আর সীমা রইল না। তখনই শকুন্তলাকে রাজার কাছে পাঠাবার উদ্যোগ করতে লাগলেন। দুঃখে অভিমানে শকুন্তলা মাটিতে মিশেছিল। তাকে কত আদর করলেন, কত আশীর্বাদ করলেন। উপবনে দুই সখী যখন শুনলে শকুন্তলা শ্বশুরবাড়ি চলল, তখন তাদের আহ্লাদের সীমা রইল না। প্রিয়ম্বদা কেশর ফুলের হার নিলে,
অনসূয়া গন্ধ ফুলের তেল নিলে। দুই সখীতে শকুন্তলাকে সাজাতে বসলো। তার মাথায় তেল দিলে, খোঁপায় দিলে ফুল, কপালে সিঁদুর দিলে, পায়ে আলতা দিলে, নতুন বাকল দিলে। তবু তো মন উঠল না। সখীর কি বেশ করে দিলেন তারা। প্রিয় সখী শকুন্তলা পৃথিবীর রানী, তার কি এই সাজ? হাতে মৃণালের বালা, গলায় কেশরের মালা, খোঁপায় মল্লিকার ফুল, পরনে বাকল। হায় হায়, মতির মালা কোথায়? হীরের বালা কোথায়? সোনার মল কোথায়? পরনে শাড়ি কোথায়? বনের দেবতারা সখীদের মনোবাঞ্ছা পূর্ণ করলেন। বোরের গাছ থেকে সোনার শাড়ি উড়ে পড়ল, হাতের বালা খসে পড়ল, মতির মালা ঝরে পড়ল, পায়ের মল বেজে পড়ল। বনদেবতারা পলকে বনবাসিনী শকুন্তলাকে রাজ্যেশ্বরী মহারানীর সাজে সাজিয়ে দিলেন। তারপর যাবার সময় হলো। হায়, যেতে কি পা সরে, মন কি চায়। শকুন্তলা কোন দিকে যাবে? সোনার পুরীতে রানীর মতো রাজার কাছে চলে যাবে, না তিন সখীতে বনপথে আজন্মকালের তপবনে ফিরে যাবে? এদিকে শুভ লগ্ন বয়ে যায়, এদিকে বিদায় আর শেষ হয় না। কুঞ্জবনে মল্লিকা মাধবী কচি কচি পাতা নেড়ে ফিরে ডাকছে। মাহারা হরিণ শিশু সোনার আঁচল ধরে বনের দিকে টানছে। প্রাণের দুই প্রিয় সখী গলা ধরে কাঁদছে। এক দণ্ডে এত মায়া, এত ভালোবাসা কাটানো কি সহজ? মা হারা হরিণ শিশুকে তা তো কর্ণের হাতে, প্রিয় তরুলতাদের প্রিয় সখীদের হাতে সঁপে দিতে কত বেলাই হয়ে গেল। তপবনের শেষে বট গাছ, সেখান থেকে তা তো কর্ণ ফিরলেন। দুই সখী কেঁদে ফিরে এলো। আসবার সময় শকুন্তলার আঁচলে রাজার সেই আংটি বেঁধে দিলে, বলে দিলে, দেখিস ভাই, যত্ন করে রাখিস। তারপর বনের দেবতাদের প্রণাম করে তা তো কর্ণকে প্রণাম করে শকুন্তলা রাজপুরীর দিকে চলে গেল। পরের মেয়ে পর হয়ে পরদেশে চলে গেল। বনখানা আঁধার হয়ে গেল। ঋষির অভিশাপ কখনো মিথ্যা হয় না। রাজপুরে যাবার পথে শকুন্তলা একদিন শচীতীর্থের জলে গা ধুতে গেল। সাঁতার জলে গা ভাসিয়ে, নদীর জলে ঢেউ নাচিয়ে শকুন্তলা গা ধুলে। রঙ্গ ভরে অঙ্গের শাড়ি জলের উপর বিছিয়ে দিলে। জলের মতো চিকন আঁচল জলের সঙ্গে মিশে গেল, ঢেউয়ের সঙ্গে গড়িয়ে গেল। সেই সময়ে দুর্বাসার সাপে রাজার সেই আংটি শকুন্তলার চিকন আঁচলের এক কোণ থেকে অগাধ জলে পড়ে গেল। শকুন্তলা জানতেও পারল না। তারপর ভিজে কাপড়ে তীরে উঠে কালো চুল এলো করে হাসি মুখে শকুন্তলা বনের ভিতর দিয়ে রাজার কথা ভাবতে ভাবতে শূন্য আঁচল নিয়ে রাজপুরে চলে গেল। আংটির কথা মনেই পড়ল না।